এই হলো টুনটুনি আর এই হচ্ছে কাক। তাদের দুজনের মধ্যে ছিল অনেক বন্ধুত্ব। এরা একসাথেই ঘুরতো, একসাথে খাবার খেত, সারাদিন একসাথেই কাটাতো। আর তাদের বাসায় ছিল তাদের একটি করে ছানা। আর এই হচ্ছে টাকু পাখি। নামটা যেমন টাকু, ঠিক তেমনি তাকে ভয় পেত জঙ্গলের সব পাখিরা। আর সে মনে মনে ভাবতো যে কাক এবং টুনটুনির মধ্যে কিভাবে ঝগড়া লাগানো যায়। কারণ টুনটুনি আর কাকের মধ্যে যে বন্ধুত্ব ছিল সেটা সে কিছুতেই সহ্য করতে পারত না। একদিন টুনটুনি এবং কাক খাবারের সন্ধানের জন্য দূরে কোথাও যায়। এই যে কাক ভাই, অনেক দূর চলে আসলাম, এখনো পর্যন্ত একটুও খাবার পাইনি, কি করব বলো তো? টুনটুনি, তুমি বরং আমার সাথে আরো একটু চলো, আমরা একসাথে যাই, দেখবে দূরে কোথাও খাবার ঠিকই পাওয়া যাবে। না কাক ভাই, আমার খুব খারাপ লাগছে, আমি বরং বাড়িতে চলে যাই, তুমি খাবার সংগ্রহ করে আসো। ঠিক আছে টুনটুনি, তুমি বাড়িতে যাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসবো। আচ্ছা কাক ভাই, তাহলে আমি আসছি। এই কথা বলার পর টুনটুনি তার বাসার দিকে রওনা হলো এবং সেই ফাঁকে ডাকু পাখি কাকের বাসায় আসলো এবং কাকের বাচ্চাকে বেধড়ক মারধর করে এবং মারধর করার পর সে পালিয়ে যায়। কিছুক্ষণ পর কাক যখন টুনটুনির বাসায় খাবার নিয়ে আসে তখন টুনটুনি অনেক খুশি। কাক ভাই, তুমি আমার জন্য খাবার নিয়ে আসলে কেন? দেখো টুনটুনি, তুমি আমার বন্ধু, আমি তো বন্ধুর জন্য খাবার নিয়ে আসতেই পারি। একটা কাজ করি, আমার এখন অনেক দেরি হয়ে গেছে, আমি একটু বাসায় যাই। এই কথা বলার পর কাক তার বাসা চলে আসে এবং এসে দেখে তার বাচ্চাকে কে যেন রক্তাক্ত অবস্থায় বাসায় রেখে গেছে। তখন কাক বুঝতে পারছিল না যে এই কাজটা কে করছে। একটু পরেই শয়তান পাখি কাকের বাসায় আসে এবং কাককে বলে যে ওর বাচ্চাকে টুনটুনি মারধর করেছে। এসব কথা শোনার পর কাক বনের রাজা বাঘমামার কাছে যায়। বাঘমামা, টুনটুনি আমার বাচ্চাকে মেরেছে, আপনি এর বিচার করে দিন। ঠিক আছে, টুনটুনিকে এখানে নিয়ে আসো। কিছুক্ষণ পরে বনের সব পাখিরা একসাথে হয় এবং টুনটুনির বিচার বসে। এই যে টুনটুনি, তুমি কেন কাকের বাচ্চাকে মেরেছ? না বাঘমামা, আমি ওর বাচ্চাকে মারিনি, ও তো আমার বন্ধু। না বাঘমামা, ডাকু ভাই আমাকে বলেছে টুনটুনি আমার বাচ্চাকে মেরেছে। ঠিক তখনই পিঁপড়ে বাঘমামাকে বলছে, না বাঘমামা, সব এই শয়তান পাখির কাজ। আমি দেখেছি ডাকু পাখি কাকের বাচ্চাকে মারধর করেছে এবং আমাকে বলেছে আমি যেন আপনাকে না বলি, যদি বলি তাহলে ও আমাকে মেরে ফেলবে। ও কাক এবং টুনটুনির মাঝে ঝগড়া লাগাতে চায়। এই যে দুষ্ট পাখি, তুমি এখনই আমাদের বন থেকে বেরিয়ে যাও, তোমার মতো পাখি থাকলে আমরা শান্তিতে থাকতে পারবো না। অনুসারে দুষ্ট পাখি তাদের জঙ্গল ছেড়ে চলে যায় এবং কাক এবং টুনটুনি আবার আগের মতো বন্ধু হয়ে যায়।